ওয়েলকাম টু বিদ্যাভবন কোচিং ইউটিউব চ্যানেল। আজকে থেকে আমাদের জিএস এর নতুন সিরিজ স্টার্ট হচ্ছে ফর আপকামিং পিএসসি ফুড এসআই মিসলেনিয়াস অ্যান্ড পিএসসি ক্লার্কশিপ, এবং তার সাথে হচ্ছে পুলিশের যাবতীয় যে কনস্টেবল এসআই সেটা ওয়ার্ডার যাবতীয় যা পরীক্ষা আছে পুরোটার জন্য, ঠিক আছে। তবে হ্যাঁ, এই যে জিকে সিরিজটা সেটা ইংলিশ বেঙ্গলি দুটো রকম ভার্সানই আমরা করাবো। শুধুমাত্র এটা এই কটা এক্সামের জন্যই ইম্পর্টেন্ট হবে তা নয়, সেন্ট্রালের যাবতীয় এক্সামসের জন্য ইম্পর্টেন্ট। কারণ এই যে ট্রিক্সগুলো, শর্টকাটসগুলো বা ইম্পর্টেন্ট পয়েন্টসগুলো তোমাকে শেখানো হবে, সেগুলো কিন্তু আপকামিং সকল পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। কারণ এগুলো অতীতে সকল পরীক্ষাতেই বারবার রিপিটেড এসছে। শুধু তোমরা যদি এইটুকু জায়গাগুলোকে একটু ভালো করে ফোকাস করে পড়তে পারো, তাহলে তোমাদের সুবিধা হবে। এক্সাম হলে গিয়ে তোমাদের এই টাইপের কোশ্চেনই ফেস করতে হবে, এবং এগুলো তোমরা ইজিলি ভালো করে করতে পারবে এবং তোমরা মার্কস সিকিউর করতে পারবে। এবার সুবিধা হচ্ছে একটাই, যে প্র্যাকটিস যদি এখন থেকে থাকে তাহলে কিন্তু এক্সাম হলে গিয়ে তোমাদের নতুন করে কিছু দেখতে হবে না, কারণ তোমাদের সেটা জানাই থাকবে। সো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ক্লাস। তো আজকে আমাদের যেটা বললাম, জিকে সিরিজ পার্ট 1 স্টার্ট হচ্ছে। আজকে আমাদের টপিক হচ্ছে যে বিভিন্ন রাজবংশ যে রয়েছে, সেই রাজবংশের যে প্রতিষ্ঠা কে করেছে, তাদের শ্রেষ্ঠ রাজাকে, তাদের শেষ রাজাকে। কমন কোশ্চেন, এটা যে কোনো পরীক্ষায় আসে। তো দেখো, প্রথমে আমরা স্টার্ট করছি, একদম প্রথমে করব হচ্ছে পাল বংশকে দিয়ে। পাল বংশ, তো পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে গোপাল। প্রচুরবার পরীক্ষায় আসা কোশ্চেন, প্রচুরবার আসা কোশ্চেন। আচ্ছা, একটা কথা বলে রাখি, আমরা এই সেকশানে মানে আজকে যেটা করাচ্ছি যে বিভিন্ন রাজবংশের প্রতিষ্ঠাতা, শেষ সম্রাট এবং শ্রেষ্ঠ সম্রাট, ভালো কথা। কিন্তু এখানে আমরা যেটা করতে চাইছি সেটা হচ্ছে অ্যানশিয়েন্ট, মেডিয়েভেল এবং মডার্ন। সেইখানে পুরো এরাটা জুড়েই যতগুলো রাজবংশ আছে তাদের প্রতিষ্ঠাতা, শেষ সম্রাট এবং শ্রেষ্ঠ সম্রাট, শেষ অবধি থাকো। এখান থেকে প্রচুর কোশ্চেন তোমাদের আপকামিং পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে। সেটা সেন্ট্রালের স্টাফ সিলেকশনের যে কোনো এক্সাম হতে পারে, রেলওয়েজ হতে পারে, কমন পাবেই। সেটা কোন ভার্সানে পড়াচ্ছি ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে তোমাদের কাছে নলেজটা। বাংলায় পড়াচ্ছি বা ইংলিশে পড়াচ্ছি, বাংলায় নোটস পাচ্ছ বা ইংলিশে নোটস পাচ্ছ, কোনো ম্যাটার করছে না, ম্যাটার হচ্ছে তোমার চেষ্টাটা, ঠিক আছে। তো পাল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের গোপাল, ঠিক আছে, রাজা গোপাল। পাল বংশের শেষ সম্রাট, তাহলে প্রতিষ্ঠাতা মনে হচ্ছে ফার্স্ট জন, যিনি প্রথম, নাম্বার 1। আর শেষ সম্রাট যিনি হচ্ছেন, তিনি হচ্ছেন মদন পাল, ঠিক আছে, মদন পাল, পাল বংশেরই। নেক্সট হচ্ছে পাল বংশের শ্রেষ্ঠ সম্রাট। এবার একটা কথা বলে রাখি, শ্রেষ্ঠ সম্রাট অনেক ক্ষেত্রেই আমরা একজনের জায়গায় 2-3 জনকে পাবো, ঠিক আছে, 2 জনকেও পেতে পারি। তো নানান দিক থেকে শ্রেষ্ঠ হয় আর কি, কিন্তু শ্রেষ্ঠ বলতে সাধারণত সকল জায়গায় একজন করেই আমরা পেয়ে থাকি। তো পাল বংশের শ্রেষ্ঠ সম্রাট যাকে আমরা চিনি, তার নাম হচ্ছেন দেবপাল, ঠিক আছে। চলো নেক্সট একটু মিলিয়ে মিশে পড়া যাক। নেক্সট হচ্ছে খলজি বংশ। খলজি বংশ, এখান থেকে খলজি বংশের 3খানা রয়েছে। তো খলজি বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে জালালউদ্দিন খলজি, ঠিক আছে। প্রতিষ্ঠাতা মানে ফার্স্ট যিনি, জালালউদ্দিন খলজি। বংশের শেষ সম্রাটকে না, শেষ সম্রাট হচ্ছেন আমাদের কুতুবউদ্দিন মোবারক খলজি, শেষ সম্রাট কুতুবউদ্দিন মোবারক খলজি। এবার শ্রেষ্ঠ সম্রাট, বিখ্যাত মানুষ, একে আমরা সবাই চিনি ইতিহাসে, আলাউদ্দিন খলজি, ঠিক আছে। কেউ খলজি বলেন, কেউ খিলজি বলেন, একই ব্যাপার। নেক্সট চোল বংশ। চোল বংশ নিয়ে 3খানা। তো চোল বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে আমাদের বিজয়ালয়, ঠিক আছে। চোল বংশের প্রতিষ্ঠাতা মানে প্রথম জন। শেষ হচ্ছে কুলোতুঙ্গ, ঠিক আছে, কুলোতুঙ্গ। শ্রেষ্ঠ সম্রাট, যাকে ইতিহাসের পাতায় যার কৃতিত্ব সম্বন্ধে প্রচুর পড়েছি বা পড়তে হয় আমাদেরকে নানানভাবেই, রাজেন্দ্র চোল, ঠিক আছে, রাজেন্দ্র চোল, চোল বংশ, ঠিক আছে। ডিটেলসে আমি আসছি না, কারণ ডিটেলসে আসলে ইন্ডিভিজুয়াল বংশগুলো যখন পড়ানো হবে তখন করা যাবে। এখন এই টপিকটা অনুযায়ী আমরা একটুখানি স্ট্রিক্ট থাকি যাতে সুবিধা হয়। দাস বংশ, তো দাস বংশ, দাসত্ব থেকে যে দাস বংশ হয়েছে, তো সেই দাস বংশের প্রতিষ্ঠাতা সবাই আমরা চিনি, কুতুবউদ্দিন আইবক। কে ছিলেন, কীভাবে এসেছিলেন, কী করেছিলেন। শেষ হচ্ছেন কায়ুরমাস, অল্প কদিনের জন্য ছিলেন। দাস বংশের শ্রেষ্ঠ সম্রাট তিনি হচ্ছেন ইলতুৎমিশ। পরীক্ষায় প্রচুরবার আশা করছেন, শুধু একটুখানি ভালো করে এগুলোকে নোট ডাউন করে নাও, ভালো করে ভিডিওটাকে দেখো, বারবার চালিয়ে দেখো এবং সেটাকে একটু মন দিয়ে মাথায় রাখবার চেষ্টা করো। নেক্সট পল্লব, একটু স্পেলিং ভুল আছে, লয় লয় হয়, যাই হোক, পল্লব। পল্লব বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন আমাদের সিংহ বিষ্ণু, প্রতিষ্ঠাতা পল্লব বংশের। পল্লব বংশে শেষ সম্রাট হচ্ছে অপরাজিত বর্মন, ঠিক আছে। শ্রেষ্ঠ সম্রাট ছিলেন হচ্ছে নরসিংহ বর্মন। প্রচুরবার পরীক্ষা আশা করছেন, নরসিংহ বর্মন, ঠিক আছে। নেক্সট মৌর্য বংশ। তো মৌর্য বংশ বলতেই আমরা যাকে চিনি, মানে প্রতিষ্ঠাতা হিসেবে যাকে চিনি, তিনি হচ্ছেন আমাদের চন্দ্রগুপ্ত মৌর্য। চন্দ্রগুপ্ত মৌর্য প্রতিষ্ঠাতা মানে প্রথম জন মৌর্য বংশের। তো মৌর্য বংশের শেষ হচ্ছেন বৃহদ্রথ, ঠিক আছে। এবার এই মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাট কাকে বলা হয়? অশোক,
যিনি প্রথমে চণ্ডাশোক ছিলেন, পরবর্তীকালে ধর্মাশোক হয়েছিলেন। তো তিনি হচ্ছেন আমাদের অশোক। আর চন্দ্রগুপ্ত মৌর্য মানে আমাদের চাণক্য, চাণক্যর সাথে মানে বিষ্ণুগুপ্তের সাথে আমাদের পরিচয় ইতিহাসে। নেক্সট হচ্ছে আমাদের চালুক্য। চালুক্য বংশের প্রথম হচ্ছে প্রতিষ্ঠাতা হচ্ছে প্রথম পুলকেশী। এবার তখনকার দিনে কি হতো যে রাজাদের নাম প্রথম, দ্বিতীয়, তৃতীয় এরকম ভাবে একই নাম করে দেওয়া হতো। তো তার একটা কারণ ছিল, সেটা পরবর্তীকালে আলোচনা করা যাবে। যাই হোক, প্রথম পুলকেশী যিনি হচ্ছেন প্রথম পুলকেশী, যিনি চালুক্য বংশের প্রতিষ্ঠা করেছিলেন। এবার হচ্ছেন শেষ দ্বিতীয় কীর্তিবর্মন। আর চালুক্য বংশের শ্রেষ্ঠ সম্রাট তিনি হচ্ছেন দ্বিতীয় পুলকেশী। মাথায় রাখবেন, যিনি প্রথম আবিষ্কার মানে প্রথম প্রতিষ্ঠা করেছিলেন তিনি প্রথম পুলকেশী, আর শ্রেষ্ঠ হচ্ছে আমাদের দ্বিতীয় পুলকেশী, আর শেষ হচ্ছে দ্বিতীয় কীর্তিবর্মন। ঠিক আছে। এবার হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠাতা হচ্ছেন আমাদের বিম্বিসার। ঠিক আছে। শেষ হচ্ছেন আমাদের নাংদাস, আর তার মাঝখানে শ্রেষ্ঠ সম্রাট হচ্ছেন আমাদের অজাতশত্রু, যার সেই সময়কার দিনে প্রচুর নাম রাখা হতো, মানে যেটাকে বলা হয় তারা নিজেদের নাম রাখতেন নানা রকমভাবে। তো সেই নামগুলোকেও আমাদের কিন্তু এখানে পড়তে হয় প্রচুর, এই অ্যানশিয়েন্ট পার্টের যে বংশগুলো রয়েছে সেগুলোতে। ঠিক আছে, চলো বাকি আমরা এইটুকু পার্ট আমরা বুঝতে পারলাম। পরবর্তী পার্টটা কন্টিনিউয়েশনটা রইলো, মানে টু বি কন্টিনিউড রইলো। পরের পার্টটা ভালো করে দেখো এবং এই নোটসগুলো ভালো করে নিও, ভালো করে বুঝে নিও। একটুখানি ইতিহাসের বইতে, তোমাদের বইতে, তোমরা যে বই পড়ছো সেই বইতে ভালো করে দেখে নিও, তাতে তোমাদের সুবিধা হবে। এখান থেকে তোমরা কোশ্চেন কিন্তু কমন পাবে, মাস্ট কমন পাবে। সে তুমি কনস্টেবল এক্সাম দাও, সে তুমি পিএসসির এক্সাম দাও, সে তুমি স্টাফ সিলেকশন দাও, রেলওয়েজ দাও, তুমি যা কোনো এক্সাম দিতে পারো। কোন ভার্সন দ্যাট ইজ নট ইম্পর্টেন্ট। আবারও বলছি, ইম্পর্টেন্ট ইজ ইউর নলেজ। নলেজটা তোমার যদি থাকে এবং সঠিক সময় সঠিকভাবে তুমি সেটাকে অ্যাপ্লাই করতে পারো, দ্যাট ইজ এনাফ ফর ইউ। দ্যাটস অল ফর দিস ক্লাস। এরটি কন্টিনিউয়েশন ভিডিওটা পরের ভিডিওতে রয়েছে, প্লিজ একটু দেখে নিও সবাই, অবশ্যই দেখো, মিস করো না।